সরোর ভাই আমাদেরকেও নিয়ে একটু দেখেন আমরা কত সুন্দর করে বসে আছি। সরোর ভাই দর্শক লাগে না? সব লাগে। দর্শক তো আমরা দর্শক। কি মাস্টারের পুকুরে তার কাতল কি করবে এবার? তুই টেনশন নিস না, দাঁড়া দেখছি। ছাকনা দে, ছাকনা দে, ওটা ছাকনার একটা আছে না, ওটা দে। হ্যাঁ আনন্দপুর বেলায় চলে যাবে। এই আস্তে জোরে ছাকনা কই দেরি হবে ছাকনা। আসসালামু আলাইকুম। আরেকটা ছাকনা নাও। হ্যাঁ ভাই, দিচ্ছি শান্ত হবে। ঠিক আছে। তাহলে কয়টার দিকে আমাকে বললে তাহলে আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন দিলে তাহলে এখান থেকে আমি রওনা দিয়ে দেবো। এনে তো ধরেন 12 রাস্তা থেকে নিকটে, 12 রাস্তার মোড়, আমি নওদাপাড়া চলে যাবো। এটা পার করিলে, এটা পার করিলে উপর দিয়ে হিমুর উপর দিয়ে পার করিলে আরো আছে। লকটা খুলে দিলে সব ইয়ে হয়ে যাবে। ভাই দেখেন, ক্যাচ মারেন না ভাই, ভাই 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 ক্যাচ মারেন না। তলে আছে, তলে তলে ভাই, তলে এটা নিয়েছে, এটা আবার দেখি আমি ডোনিশন মাছ দাও তোমাদের গেলে লকটা একটু টাইট করে, আর লক টাইটই আছে। চান্দ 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 চকম করে ইয়ে করে হালকা করে আস্তে করে মনে করে ইয়ে করলে না হইলে ভাই একটু থামেন, একটু দাঁড়ান দাঁড়ান। মাছের চোখ, মাছের চোখ। এই ক্লিপটা খুলেন শ্যাম ভাই। ক্লিপ খুললেও বাড়াবে না রে ভাই। মাছটা চোখ Hello, this is Fish Park. Thank you so much for watching this video. Don't forget to comment below what you think about this video. Also subscribe and turn on the notification bell below to receive our latest videos when published. Talk to you again soon.